আমার এই বাজরিগার পাখিগুলো পরপর 3বার ডিম বাচ্চা উৎপাদন করলো এবং এইবারে তারা 3টা বাচ্চা উৎপাদন করেছে। এর আগের বার হয়েছিল 5টা, তার আগে হয়েছিল 3টা। তো এই হলো অবস্থা। এক্ষেত্রে আমার এই পাখিগুলোকে এখন আমার রেস্টে দিতে হবে। তো বাজরিগার পাখিকে কিভাবে রেস্টে দিতে হয় এবং কি করলে বাজরিগার পাখিগুলো আবার ডিম বাচ্চা করার জন্য সুস্থ সবলভাবে রিকভার করতে পারে, আজকের ভিডিওতে সেটা নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হলো বাজরিগার পাখিকে কিভাবে রেস্ট দেওয়া যায় এটা আপনাদেরকে বলা এবং এটা শেখানো। আসলে পাখি যখন বারবার বাচ্চা উৎপাদন করতে থাকে তখন এদের মধ্যে কিছু সমস্যা দেখা দেয়। যেমন মেয়ে পাখিটা শুকিয়ে যায় এবং বাচ্চাদের যত্ন নিতে নিতে এবং সারাদিন বাচ্চাদের কেয়ার করতে করতে তাদের একটা খিটখিটে স্বভাব হয়ে যায়। একটা পর্যায়ে পাখিগুলো বাচ্চাদের মারতে থাকে, ইভেন এমনও দেখা যায় যে একটা পাখি বাচ্চাদের ঠুকরে ঠুকরে মেরেও ফেলছে। এক্ষেত্রে মেয়ে পাখিটার রেস্ট দেওয়াটা অত্যন্ত জরুরি। তো আপনি কিভাবে রেস্ট দেবেন? রেস্ট দেওয়ার 1 নম্বর নিয়মটা হলো আপনাকে পাখির হাঁড়িটা খুলে ফেলতে হবে। মানে যে হাঁড়িটার মধ্যে তারা ডিম বাচ্চা উৎপাদন করছে সেটা খুলে ফেলতে হবে। আমি আপনাদের দেখাই এই হাঁড়িটার ভেতরে আসলে কি অবস্থা। বারবার এই পাখিটা ডিম বাচ্চা উৎপাদন করতে করতে কিন্তু ওর অবস্থা কাহিল হয়ে গেছে। আমি কয়দিন ধরে দেখছি বাচ্চাগুলোকে একের পর এক মারছে। তো এক্ষেত্রে আমি অলরেডি বাচ্চাগুলোকে আলাদা করে আলাদা খাঁচায় দিয়ে দিয়েছি, ওর সাথে আর রাখিনি। এবারে খুব সুন্দর কালারের 3টা বাচ্চা হয়েছে পাখিটার। দেখুন বাচ্চাগুলোকে, একটা সাদা, একটা পাইট, আর একটা হয়েছে লাল, আর একটা হয়েছে হলুদ। তো এই 3টা কালারের 3টা বাচ্চা হয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো বেশ সুস্থ সবল আছে এবং বড় হয়ে গেছে। প্রথমে আমি বড় বাচ্চা দুইটাকে, হলুদ 2টা বাচ্চাকে আলাদা করেছিলাম আর পরে সাদা বাচ্চাটাকেও আলাদা করে দিয়েছি। আসলে বারবার ডিম বাচ্চা উৎপাদন করতে করতে একটা মেয়ে পাখির শরীরে ক্যালসিয়াম সহ বিভিন্ন খনিজ উপকরণের ঘাটতি দেখা দেয়। যতই আমরা ক্যাটেল ফিশ বোন, ভিটামিন সহ বিভিন্ন জিনিস খাওয়াই না কেন, যতই শাকসবজি খাওয়াই না কেন, এই অভাবটা পূরণের জন্য ডিম বাচ্চা উৎপাদনে একটা গ্যাপ দেওয়া প্রয়োজন। আপনাদের মধ্যে অনেকেই আছে যার পাখি বারবার ডিম বাচ্চা করতে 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 পাখিটার অবস্থা খারাপ হয়ে গেছে আর একটা সময় সে ডিম বাচ্চা উৎপাদন বন্ধ করে দিচ্ছে। সো এমন ঘটনা যেন না হয় আর আপনার পাখির মধ্যে এগ বাইন্ডিং সহ বাচ্চা উৎপাদন সম্পর্কিত যে কমপ্লেক্সগুলো এগুলো যাতে না হয়, এজন্য আপনাকে অবশ্যই পাখিকে রেস্ট দিতে হবে। এক্ষেত্রে আপনার পাখির বাচ্চাগুলোর বয়স যখন মোটামুটি 1 থেকে 1.5 মাস হবে তখন আপনি এদেরকে আলাদা করে দিতে পারবেন। তো আমার এই পাখির বাচ্চাগুলোর বয়স অলরেডি 1.5 মাসের মতো হয়ে গেছে। ওই ছোটোটার বয়স একটু কম, বাকিগুলোর 1.5 মাসের মতো হয়ে গেছে, 1.5 মাসের কাছাকাছি হয়ে গেছে। তো আমি এদেরকে সম্পূর্ণরূপে আলাদা করে দিয়েছি। তো এই জন্য আপনাকে কয়েকটা স্টেপ ফলো করতে হবে। 1 নাম্বার হলো বাচ্চাগুলোকে আলাদা করে দেবেন। দ্বিতীয় যে ধাপে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো পাখির খাঁচার ভেতর থেকে ওদের যে হাঁড়িটা যেটার মধ্যে ডিম বাচ্চা উৎপাদন করে ওই হাঁড়িটা খুলে এটাকে বাইরে রাখবেন। হাঁড়িটা আর আপনি পাখির খাঁচার মধ্যে রাখবেন না। দেখুন আমি কিন্তু হাঁড়িটা বের করে ফেলেছি এবং এটার মধ্যে থাকা সমস্ত ময়লা টয়লা ফেলে দিয়ে তারপর আমি হাঁড়িটার মধ্যে আগুন দিয়েছি যাতে এটা জীবাণুমুক্ত হয়। তো এটাকে মূলত আমি বের করলাম। এই মুহূর্তে আমি এটাকে ফিন্সের জন্য ব্যবহার করব। ফিন্স নতুন করে ডিম বাচ্চা উৎপাদন শুরু করেছে, আগে একবার বাচ্চা করেছে, তো দ্বিতীয়বারের মতো বাচ্চা করেছে, তো ওইটাকে আমি দিয়ে দেব। আর এই হাঁড়িটাকে আমি এভাবে পরিষ্কার করে এটাকে পুনরায় ব্যবহার করব ফিন্সের জন্য। তো এক্ষেত্রে আমি কিছুদিন আমার বাজরিগারগুলোকে গ্যাপ দেব, অন্তত পক্ষে আমি 2 থেকে 3 মাসের একটা গ্যাপ দেব, যাতে করে পাখিগুলো আবার রিকভার হতে পারে, মানে তাদের যে শারীরিক দুর্বলতাটা হয়েছে সেটা যেন রিকভার হতে পারে এবং পুনরায় ডিম বাচ্চা উৎপাদন শুরু করতে পারে। তো আপনাকেও যদি আপনার পাখি বারবার ডিম বাচ্চা উৎপাদন করে থাকে প্রতি 2 থেকে 3 বারের গ্যাপে একবার করে ওদেরকে 3-4 মাসের একটা গ্যাপ দিয়ে দেবেন। যদি এত সম্ভব নাও হয় তবুও আপনি 2 মাসের গ্যাপ দেবেন। আর সবচেয়ে ভালো হয় ছেলে আর মেয়ে 2টা পাখিকে আলাদা রাখা। সেক্ষেত্রে দেখা যাবে যে আর ব্রিডিং করছে না, আর কিছুদিনের মধ্যে ওদের শরীরটা রিকভার হয়ে যাবে, মানে যে দুর্বলতার সৃষ্টি হয়েছে সেটা ঠিক হয়ে যাবে। দেখুন এই মুহূর্তে কিন্তু পাখিগুলো জাস্ট ওরা নর আর মাদি এই 2টা পাখি এই খাঁচাতে রয়েছে। বাচ্চাগুলোকে আমি আলাদা করে দিয়েছি। বাচ্চাগুলো আলাদা খাঁচায়, আগের বারের বাচ্চাগুলোর সাথে রয়েছে, তো ওইগুলো বেশ ভালোই রয়েছে। আমি ওই বাচ্চাগুলো আপনাদের দেখাচ্ছি ওরা এখন কতটা বড় হয়েছে। দেখুন এটা রাতে করা ভিডিও আর বাচ্চাগুলো কিন্তু ঘুমাচ্ছে। আসলে এই যে একটা ঝুলে রয়েছে উপরে মুখ দিয়ে আর এই পাশে 2টা, এই 3টাই হলো গিয়ে নতুন বাচ্চা আর আগেরগুলো তো নিচে আছে, বসে আছে। তো বাচ্চাগুলো বড় হয়ে গেছে। আপনি সাদা বাচ্চাটাকে দেখছেন, আগে লোম ছিল না, এখন লোমও হয়ে গেছে।
তো এইভাবে আসলে আপনাকে আপনার পাখির বাচ্চাগুলো যদি বড় হয়ে যায় তাড়াতাড়ি আলাদা করে দিতে হবে এবং 2-3 বার ব্রিডিংয়ের গ্যাপে আপনার পাখিকে অবশ্যই রেস্ট দিতে হবে, এটা কিন্তু কোনোভাবেই মিস করবেন না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর বাজরিগার পাখি এবং অন্যান্য পাখি পালন বিষয়ক এমনই দরকারি পরামর্শের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।